আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শিরিনাজ কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি রান্না নিয়ে আসি নাই, রান্নার সাথে জড়িত একটা জিনিস নিয়ে এসেছি, মাইক্রোওয়েভ স্যামসাংয়ের। আমি এটা রিভিউ দিতে এসেছি। আমি কিভাবে ব্যবহার করি এটাই বলবো আজকে। চলুন আমি কিভাবে ব্যবহার করি আপনাদেরকে দেখাই। সাথে আমার হাজবেন্ডও আছে, যেহেতু হাজবেন্ডই আমাকে এটা গিফট করেছে। বললাম তুমিও চলো আমার সাথে, সেও এসেছে, সেও কথা বলবে আজকে। ঠিক আছে, ধন্যবাদ শিরিনা। তো খুব ওর আশা ছিল একটা মাইক্রোওয়েভ হোক। তো আমি বলেছি যে মাইক্রোওয়েভটা খুবই একটা জরুরি বিষয়, জরুরি বস্তু তোমার কিচেনের জন্য লাগবে। তুমি যেহেতু রান্নাবান্না করো, খুব কম সময়ে কিছুগুলো বস্তু বানানোর দরকার হয়ে যায়, তখন এগুলো মাইক্রোওয়েভের দরকার। তো এমনি মাইক্রোওয়েভ খুবই লাগে না, সবসময় লাগে না, তো কোনো খাওয়া বস্তু গরম করার জন্য বেশি লাগে। তো চলুন দেখাই আমরা এটা আসলে কীভাবে ইউজ করতেছি আর কীরকম উপকার এটা দিচ্ছে দেখা যাক। প্রথমে বস্তুটা দেখিয়ে নেই। তো এটা আসলে স্যামসাংয়ের, এটা সিরামিক ইনসাইড, এটা ভিতরে সিরামিক আছে। তো আমি ভিতরে দেখানোর চেষ্টা করতেছি। তো এরকম ভিতরে এটা সিরামিক আছে, এটা দেখছেন, এটা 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 বস্তুটা সিরামিকের। তো ভিতরে এরকম দেখতে সিরামিক। আর এখানে পুরো মেনুটা দেওয়া আছে এইখানে। তো কি কি মেনু দেওয়া আছে দেখাচ্ছি। এখানে অটো কুক, কুইক ডিফ্রস্ট, সফটেন, মেল্ট, ফেভারেট, মাইক্রোওয়েভ, ডিওডারাইজেশন, চাইল্ড লক, সিলেক্ট ক্লক এক্সেট্রা দেওয়া আছে। আর নিচে ইকো মুড, স্টার্ট স্টপ বাটন দেওয়া আছে। তো এইগুলো বাটন দেওয়া আছে। আর এখানে মেনুর লিস্টটা দেওয়া আছে। তো এখানে কি কি বানাতে পারবেন আর কত নাম্বার দাবাতে হবে এখানে সব ডিটেলে। এই যে এখানে যে অটো কুক আছে, এটা অটো কুকে মেরে যে নাম্বার লাগবে, যে নাম্বার মারবেন, ওই নাম্বারটা মারলে ওটা আপনারা কি করতে পারবেন, কুক করতে পারবেন। তো এখানে যেরকম কুইক ডিফ্রস্টে মিট, পোলট্রি, ফিশ এখানে ডিফ্রস্ট করার জন্য আছে। সফট অ্যান্ড মেল্ট করার জন্য মেল্টিং বাটার টাটার এখানে সব কিছু আছে। তো ভালোই সুবিধা। তো আমরা কিভাবে ইউজ করতেছি ওটা দেখাবো আসলে। আর তারটা খুব মজবুত দিয়েছে, এটার তারটা ভালোই মজবুত। এই যে 1 মিটারের মতন তারটা আছে, বেশি লম্বাও নয়। তো আমরা তারটা লাগিয়ে দিচ্ছি। বেশি লম্বা নয়, তো আপনারা বেশি দূরে রাখতে পারবেন না। তো এইটা অন হয়ে গেল, শব্দ করলো। তো এইভাবেই টাইমারটা থাকে এখানে। তো আপনি যদি আমরা তো সাধারণত বেশি অন্য কুকগুলো অটো কুক বা অটো কুক ফাংশনটা ইউজ করি বেশিরভাগ, কুইক ডিফ্রস্টটা ইউজ করতে পারেন। তো আমরা কিভাবে ইউজ করছি, আমার ওয়াইফে বলবে যে উনি বাচ্চার জন্য আসলে পানিও গরম করে এখানে। তো এইভাবে একটা মাইক্রোওয়েভ গ্রেড গ্লাস নিয়েছে। তো বলো কিভাবে গরম করো। আমি এখানে পানি নিয়েছি, পানিটা আমি 30 সেকেন্ড দিব, তার মধ্যেই দেখবেন কি গরম হয়ে গিয়েছে। চলুন আমি কিভাবে করে দেখাই। হ্যাঁ, 30 সেকেন্ডে হয়ে যাবে। আচ্ছা, এবার ভিতরে রাখলা। আচ্ছা, গ্লাসটা কি মাইক্রোওয়েভ সেফ হতে হবে না? আচ্ছা, স্টিল হওয়া যাবে না। তো ঠিক আছে, তারপর কি কি মারবে? আচ্ছা, অটোমেটিকলি স্টার্ট মারলে। আচ্ছা এখানে টাইমার শুরু হয়ে গেল। 30 সেকেন্ডই দেখছি। সত্যি তো 30 সেকেন্ডে গরম হয়ে যাবে? 30 সেকেন্ডে গরম হয়ে যাবে? হবে। ঠিক আছে, তাহলে তো ভালো। 30 সেকেন্ড তো ধৈর্য হবেই, এই তো হয়ে যাচ্ছে। তো দেখি ওর কথাটা কত দূর ঠিক। 30 সেকেন্ডে তো গ্যাস দিয়ে গরম হবে না, দেখা যাক পানিটা গরম হয় কিনা। তো এটা একটা ডিসঅ্যাডভান্টেজ কি, ভিতরে কি হচ্ছে দেখা যাচ্ছে না কিছুই। তো এটা একটা ডিসঅ্যাডভান্টেজেস। তো এই হয়ে গেছে, এই দেখুন সিগন্যাল দিয়ে দিয়েছে, হয়ে গেছে। তো কথা বলতে বলতে গরম হওয়া পানি, আমার তো বিশ্বাস হয় না। তো দেখা যাক কত দূর সত্যি। তো গরম হয়েছে কি দেখো তো, হয়েছে কে দেখো তো, একদম। হ্যাঁ একদম গরম হয়েছে। বাহ, তো সুবিধা। এমন কেমন গরম হয় একদম নখটা দেওয়া যাবে তেমন গরম হয়েছে, মানে খাওয়ার জন্য উপযুক্ত আর কি। আমি 60 দিলে 1 মিনিট দিয়ে দিলে পানি মিশাতে হবে এর মধ্যে। আচ্ছা, যদি 60 দাও তাহলে 1 গ্লাস পুরো গ্লাস পানি। আমার বেবিটা এইভাবে খুব ভালোভাবে খেতে পারে। 30 সেকেন্ডে পানি গরম করার জন্য একটা বিরাট সুবিধাজনক একটা বস্তু না। 30 সেকেন্ডে পানি আর কোথায় গরম হয়, ধৈর্যই হয় না। ঠান্ডার দিনে 30 সেকেন্ডে পানি গরম হওয়াটা আচরিতই লাগে, হয় না? তো আরো কি কি গরম করো তুমি? শীতের দিনে বাচ্চাদেরকে কমলা খাওয়ানো তো খুবই জরুরি। চাইলে আপনারা কমলাটা ঠান্ডা খেলালে তো বাচ্চার সর্দি কাশি হয়ে যায়, আপনারা এভাবে গরম করে খাওয়াতে পারেন। আমি সবসময় বাচ্চাকে এভাবে গরম করে খাওয়াই। চলুন কিভাবে গরম করি।
রেখে দিলাম। এক মিনিট 1 মিনিট দিয়ে দিলাম, বাপরে। একদম গরম হয়ে যাবে। বেশি গরম হবে না তো? তো ফিরে আসছি 1 মিনিট পর, দেখি সত্যি কি গরম হয় না নাই। 3 2 1, এই যে সাউন্ড হয়ে গেল। 1 মিনিট রাখলাম কমলাটা, দেখি কি হয়েছে। দেখো তো, আমার তো কিছু বিশ্বাস হচ্ছে না। দেখো তো, আমি হাত দিয়ে দেখবো গরম হয়েছে কিনা। গরম হয়েছে? একদম গরম হয়ে গেছে। তো একটু কেটে দেখাও দেখি, যদি ধোঁয়া বেরোচ্ছে তাহলে তো গরম হয়েছে। দেখুন বাপরে, ধোঁয়া তো বেরোচ্ছে। একদম ধোয়া বেরোচ্ছে। তো এটা আপনারা জুস করেও বাচ্চাকে খাওয়াইতে পারবেন, এমনিতেও খাওয়াইতে পারবেন। সত্যি দেখি ধোঁয়া বেরোচ্ছে। 1 মিনিটে কমলাটা এত গরম হয়ে গেল। তো আধা মিনিট দিলে কমলাটা খাওয়া যায় আর কি, হ্যাঁ। বাচ্চাকে খাওয়ানো যায়। তো আধা মিনিট 30 সেকেন্ড একটা বস্তু গরম হওয়াটা কত সুবিধাজনক। দেখুন আমি এখানে তেলের পিঠা নিয়ে নিয়েছি। বাড়িতে পিঠা বানালে সাধারণত সকালবেলা ঠান্ডা হয়ে যায়, শক্ত হয়ে যায়। এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম তেলের পিঠাটা। কিভাবে গরম করে খাবেন। তো তার মানে এই পিঠাটা যদি আপনি এখানে দেন কি একদম হবে? সফট সফট হবে, একদম সফট হবে। প্লেটটা একদমই গরম হবে না, পিঠাটা সফট হয়ে যাবে। একটা কথা কি, পিঠাটা তো তেলে ভেজেও গরম করা যায়, কিন্তু তেলে ভেজে গরম করলে কিন্তু পেটের জন্য প্রবলেম হতে পারে। হ্যাঁ, তো আমি 2বার ভাজলে আসলে পেটের প্রবলেম হয় আর পুড়েও যেতে পারে, খাওয়াটা ঠিক না। তো তেলও বেশি লেগে যায়, সেই এটা জন্য আসলে এইভাবে এখানে দিলে সফট হয়ে যাবে, একদম soft একদম হবে। সফট হবে। দেখা যাক। তো এটা এই দুটা দিলে আধা মিনিটে হবে না 1 মিনিটে হবে? 1 মিনিট দেই। আচ্ছা, এখানকার প্লেটটা আসলে ঘুরে, অটোমেটিকলি ঘুরে, মোটর লাগানো আছে। তো দাও তো দেখি। আচ্ছা আচ্ছা, 1 মিনিট, 2বার দাবালে মানে 1 মিনিট হয়ে গেল না? হ্যাঁ, তো এটার সাইডে দেখতে এরকম। তো যদি কি আপনারা পিছনে দেখতে পারেন, পিছনে এইভাবে জায়গা খালি রাখতে হবে। তো এখানে অল্প শব্দ আসছে, শব্দ না থাকা না, একদম শব্দ শব্দ আসছে। তো 3 2 1 হয়ে গেছে, শব্দ করলো। তো দেখি পিঠাটা গরম হয়েছে। ওরে বাপরে, ধোঁয়া বেরোচ্ছে ভিতর থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি পিঠাটা কিরকম সফট দেখুন হয়েছে। একদম সফট, বাহ, একদম সফট, খুবই গরম, তো ঠান্ডা, পিঠাটা একদম মানে নতুন পিঠা হয়ে গেছে। একদম নতুন, সত্যি অনেক তো। গরম হয়েছে। আর শক্ত হয়েছে। দেখুন হ্যাঁ, ধোঁয়া বেরোচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ। আরো অনেক কিছুই গরম করা যায়। ঠান্ডা ভাত গরম করতে পারবেন, যে কোনো ধরনের সবজি গরম করতে পারবেন। তো ভালোই তো, সুবিধাজনক। তো ডিফ্রস্ট করা অত যেতে কিছু পারে। তো আর আনা যায় না, আপনাদের সামনে যেটুকু পারছি সম্ভব সেটুকু নিয়ে এরপরে আসলাম। লাস্টে আরো দেখাবো নাকি? হ্যাঁ। পরে দেখে দেবে কিভাবে ডিফ্রস্ট করতে হয়, কিভাবে বাটার, কিভাবে বরফ, এই যে কম সময়ে বরফটা গলিয়ে দেওয়া যায় না, ওটা একদিন দেখিয়ে দিবে। আর কিছু বস্তু কুক করে দেখা দিবে যে কি কি করা যায় এখানে, কি কি বস্তু কেমন ভাবে গরম করা যায়। ভাতটাও গরম করা যায়, তাই না? ভাতও গরম করা যায়। আচ্ছা, এটা ভালো কথা। তো ঠিক আছে, তো এটা অফ করে দাও তাহলে, বাকিগুলো ফাংশন পরে দেখাবো। আর কিছু বস্তু দেখিয়ে দেই। তো এখানে যেরকম সাফা করার জন্য এই বস্তুগুলো দেখিয়ে দাও। এখানকার এই প্লেটটা রিমুভেবল, তো এইটা বের করা যায় এভাবে। তো খুব মোটা, একদম একদম মোটা, hard বের করে আপনারা এটা ধুয়ে নিতে, সাফা- পরিষ্কার করা যায় হ্যাঁ, হ্যাঁ, মাঝে মাঝে বের করে। তো ইভেন কি এখানে সাফা করার জন্য এখানে এই রিং আছে, রিংটা খোলা যায়, রিংটা ঘুরে রিংটা সাফা করা যায়। আর ভিতরে একদম সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া যায়। ভিতরে সিরামিক আছে, খুব একটা গরম হয় না, কিছু বস্তু গরম হয় না। কই, আমি তো কোনো গরম পাচ্ছি না, ভিতরে সব ঠান্ডাই লাগছে। নাই, নাই কোনো গরমই নাই, আচ্ছা, প্লেটটা রেখে দাও। একদম গরম নাই। ঠিক আছে। তো একটা বস্তু লক্ষ্য রাখতে হবে কি, পিছনে জায়গা রাখতে হবে। হ্যাঁ, হয়ে গেছে, বসে গেছে। হ্যাঁ, ভিতরে থেকে কি হচ্ছে দেখা যাচ্ছে না। আর বাকি দেখার দরকার নেই। আরো আধা সেকেন্ডে কি দেখবো ভিতরে, 1 মিনিট 30 সেকেন্ডে। তো পিছনে এইভাবে দেখা যায়। তো পিছনে একটু ঘুরিয়ে দাও, দেখিয়ে দিই। তো পিছনে অল্প জায়গা রাখতে হবে যাতে হাওয়া বেরোয়। তো এখানে পিছনেও সিরামিক লাগানো আছে পুরা, এখানে দেখতে পাচ্ছি। তো এখানে আমি স্যামসাং এর মডেল নাম্বারটা দেওয়া আছে, কেউ যদি মডেল নাম্বারটা লাগিয়ে দিতে পারে, এটা মডেল নাম্বার। তো এখানে লেখা আছে ডিটেলস যে এখানে মেগাহার্টজ কত, সব লেখা আছে। তো ওগুলো আমরা দিলাম ওয়াট 1150 ওয়াট। তো ভালো, অল্প তো কারেন্ট বিল উঠবেই, অল্প আরাম পেতে চাইলে। তো ঠিক আছে বন্ধুরা, অনেক সুবিধার একটা জিনিস, চাইলে আপনারা কিনে নিতে পারেন। আমি তো খুবই মজা পেয়েছি বস্তুটা ব্যবহার করে। মানে যদি 1 মিনিটে ভাতটা গরম করা যায়, কত সুন্দর না? ভাতটা গরম করাটা কত ঝামেলা। তো ভাত গরম করা, পানি গরম করা, সব বস্তু গরম করে খাওয়া যায়। তো ঠিক আছে, পরবর্তী আরো 2 একটা রেসিপি এখান থেকে দেখিয়ে দিও। ঠিক আছে, ঠিক আছে। ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।